हेलो स्टूडेंट्स, वेलकम बैक। आज के विजुअल बेसिक थे शिखब ड्राइव डिरेक्टरी और फाइल लिस्ट बक्स व्यवहार। ये तीनटे कंट्रोलर हमें नाम कर लम अर्थात ड्राइव लिस्ट बक्स डिरेक्टरी लिस्ट बक्स और फाइल लिस्ट बक्स। यही तीनटे कंट्रोल की करते कि काजे लागे हमें ना ये तीनटे कंट्रोल कंप्यूटर फाइल सिसटेम एक्सेस करते सहाय करे अर्थात हमारे कंप्यूटर के फाइल सिसटेम ब्राउज करते सहाय करे। ड्राइव लिस्ट बक्सर काज कि ना ड्राइव लिस्ट बक्स हमारे कम्प्यूटारे जे समस्त ड्राइव आछे तादेर नेमटा नेम लिस्टटा डिसप्ले करे बोथ इंटरनल एवं एक्सटर्नल। डिरेक्टरी लिस्ट बक्सर काज कि ना ए लिस्ट बक्सर काज होच्छे कारेंट ड्राइवर मध्य जे समस्त फोल्डार बा डिरेक्टरी रयेछे तादेर लिस्टटा शो करा एवं फाइल लिस्ट बक्सर काज होच्छे कारेंट फोल्डारे मध्य जे समस्त फाइल्स रोचे तादेर लिस्टा शो करा। चलो ये तीनटे कंट्रोलर व्यवहार आमरा एकटा प्रोग्रामेर माध्यमे शिखी। आमरा ओपेन करे निच्छि विजुअल बेसिक प्रोजेक्ट, एटाके आमरा सेव करे नि डेस्कटपे सेव करछि। धरो फोल्डार बानालाम, नाम दिलाम इमेज व्यूअर। चलो अपना फॉर्म में कैप्शन डा चेंज कोची। फर्स्ट ऑफ ऑल नाम दिलाम इमेज व्यूअर, फॉन्ट की चेंज कोची। फॉन्ट अपना जस्ट किचु ना इकन तके फॉन्ट स्टाइल डा बोल्ड कोरे दबो। ओके दैट्स ग्रेट। तो देखा जाए अपना प्रथम ड्रॉ कोची। देखो ड्राइव लिस्ट बॉक्स ये कंट्रोल टा अपना ऐड कोल नाम इटा होच्छ हमारे ड्राइव लिस्ट बक्स। एर अंडारे आमरा सेट करछि तार नीचे डिरेक्टरी लिस्ट बक्स अर्थात जे लिस्ट बक्सर मध्य तोमार डिरेक्टरी बा फोल्डारे नामगुलो डिसप्ले होबे। तो एर नीचे आमरा प्लेस करछि फाइल लिस्ट बक्स के। देखते पाच्छो तीनटे कंट्रोल आमरा नियेछि। नेक्स्ट हमें ड्रॉ कर एक इमेज कंट्रोल। हमें कंट्रोल एक रिसाइज कर सुविधा मत। ओके देखो इमेज कंट्रोले दो प्रॉपर्टी चेंज कर फर्स्ट ऑफ बॉर्डर स्टाइल ये फिक्स सिंगल कर दिल। देखते चेंजेसटा और स्ट्रेच बोले जो प्रॉपर्टीटा रोचे एटा के ट्रू कर देवे। स्ट्रेच ट्रू कर ले कि हबे ना जे इमेजटा के आमरा बा जे फाइलटा के आमरा इमेज को फाइलटा के सिलेक्ट करब तार जा डायमेंशन जाई होक ना केनो से अटोमेटिकली आमादेर इमेज कंट्रोलर डायमेंशने इक्वल हो जाबे। तो बुझा गेछे डिजाइनटा। देखो आमी जखन एखान थेके ड्राइव चेंज करछि आमार किन्तु डिरेक्टरी लिस्टटा चेंज होच्छे ना बा फाइलेर लिस्टटा चेंज होच्छे ना। तो एर जन्य आमाके कोड लिखते हबे स्मल अमाउंट कोड लिखते हबे। तो प्रथम आमरा ड्राइवेर जन्य कोडटा लिखछि। सो ड्राइव लिस्ट बक्से डबल क्लिक करो करे एखाने कोडटा प्लेस करते हबे। कि करब आमरा जखनई ड्राइवटा चेंज हबे कारेंट ड्राइवेर भ्यालुटा आमरा असाइन करे देब डिरेक्टरी लिस्ट बक्सर पाथ प्रपार्टी। तेल जख ही ड्राइव का चेन्ज करब वही पार्टिकुलार कारेंट ड्राइवर अंडारे वही ड्राइवर अंडारे जे तुम्हार फोल्डार्सगुलो रही है तर लिस्ट विजुअल बेसिक हमें शो कर देखा जा कर डिरेक्टरी लिस्ट बक्सर जो पाथ बोले प्रपार्टी आर मध्य हमें असाइन कर दीची ड्राइव लिस्ट बक्से ड्राइव प्रपार्टी वैल्यूटा। देखो हमें जो ड्राइवटा चेंज कर देखते डिरेक्टरी लिस्ट चेंज हो आसछे। नेक्स्ट हमें कोडटा लिखब डिरेक्टरी लिस्ट बक्सर जो यथारीति डिरेक्टरी लोकेशन चेंज हो करब कारेंट डिरेक्टरी लोकेशन असाइन कर देव फाइल लिस्ट बक्सर पाथ प्रपार्टी।
তাহলে ভিজুয়াল বেসিক কি করবে, কারেন্ট যে ডিরেক্টরিটা আছে তার আন্ডারে বা কারেন্ট যে ফোল্ডারে তার আন্ডারে যে ফাইলসগুলো আছে তার লিস্টটা তোমাকে শো করিয়ে দেবে। তাহলে আমাদের কোডটা হবে কি, ফাইল লিস্ট বক্সে যে পাথ প্রপার্টি আছে তার ভ্যালুটা ইকুয়াল হয়ে যাবে আমাদের ডিরেক্টরি লিস্ট বক্সে পাথ প্রপার্টি। তাহলে দেখো আমি যখন ফোল্ডার লোকেশান চেঞ্জ করছি আমার ফাইলের লোকেশানটাও চেঞ্জ হয়ে আসছে। নেক্সট আমরা কোডটা লিখব ফাইল লিস্ট বক্সে ক্লিক ইভেন্টের জন্য, অর্থাৎ আমি যদি কোনো একটা ফাইলের উপর মাউস দিয়ে ক্লিক করি তাহলে কী হবে। দেখো ফাইল লিস্ট বক্সে বিভিন্ন রকম ফাইল তোমাকে শো করবে, যেটা ইমেজ ফাইল, অর্থাৎ তুমি যদি ইমেজ ফাইল সিলেক্ট করো বা ইমেজ ফাইলের উপর মাউস দিয়ে ক্লিক করো তাহলে ইমেজের প্রিভিউটা আমরা ইমেজ কন্ট্রোলের মধ্যে শো করবো, প্রিভিউটা দেখাবো বা প্রিভিউটা আমরা দেখতে পাবো। তো আমরা ইমেজটাকে বা ছবিটাকে ডিসপ্লে করবো ইমেজ ওয়ান কন্ট্রোলে, এখানে আমরা অ্যাক্সেস করবো ইমেজ ইমেজ কন্ট্রোলে। ইমেজ দেখাতে গেলে আমাদের পিকচার প্রপার্টি লাগে, অল দি ইট ইজ দ্য ডিফল্ট প্রপার্টি, আমরা মেনশন না করলেও পারতাম। এখানে আমরা একটা ফাংশন ইউজ করবো ইমেজটাকে শো করার জন্য, এটাকে বলে লোড পিকচার। লোড পিকচার এই ফাংশনের মধ্যে আমাকে কী করতে হবে, যে ফাইলটাকে আমরা ডিসপ্লে করতে চাই তার ফিজিক্যাল পাথটা বলতে হবে, অর্থাৎ ফাইলটা আমার কম্পিউটারে কোন ড্রাইভে কোন ফোল্ডারে আন্ডারে রয়েছে সেটা মেনশন করতে হবে। দেখে এই যে ফাইল লোকেশান এটা আমাকে এখানে ডিরাইভ করতে হবে, দুটো পার্ট কম্বাইন করে এই ফাইলে লোকেশানটা ক্রিয়েট করবে, একটা হচ্ছে ডিরেক্টরি লোকেশান একটা হচ্ছে ফাইল নেম। ফার্স্টে আমরা অ্যাক্সেস করছি ডিরেক্টরি লোকেশান। ডিরেক্টরি লোকেশান কারেন্ট ডিরেক্টরি লোকেশান আমরা পাবো কিসের মাধ্যমে, না ডিরেক্টরি যে আমাদের ফাইল লিস্ট বক্সটা রয়েছে তার পাথ প্রপার্টির সাহায্যে। তার সাথে আমরা কনক্যাট করবো অ্যাম্পারসেন্ট সাইন কনকাটিনেশন অপারেটর একটা ব্যাকস্ল্যাশ, জানো যে এটা রুটের সাইড, সাব ডিরেক্টরি আন্ডার কোনো ফাইল থাকলে বোঝাতে গেলে আমাকে স্ল্যাশটা দিয়ে নিতে হবে। দেন এবার ফাইলের নামটাকে আমরা অ্যাক্সেস করবো ফাইল লিস্ট বক্স থেকে, এই জন্য একটা প্রপার্টি আছে ফাইল নেম বলে, ফাইল লিস্ট বক্সে ফাইল নেম প্রপার্টির সাহায্যে আমরা ফাইলের নামটাকে অ্যাক্সেস করলাম। তাহলে আমরা পেয়ে গেলাম ডিরেক্টরি লোকেশান অ্যান্ড ফাইল নেম বোথ, এবং এই দুটোকে আমরা কম্বাইন করেছি একটা ব্যাকস্ল্যাশ দিয়ে। যদি দেখো আমরা ব্রাউজ করে নিই সি ড্রাইভের আন্ডারে উইন্ডোজ ফোল্ডার, এখান থেকে আমরা ইমেজ পেয়ে যাব, এর আন্ডারে দেখবে একটা ওয়েব বলে ফোল্ডার থাকে, ওয়ালপেপার, যে কোনো একটা ফোল্ডার ওপেন করে নাও, ধরো নেচারটা আমি ওপেন করলাম, দেখো চুজ করছি, দেখতে পাচ্ছ ইমেজটা এখানে দেখাচ্ছে, সো ফার সো গুড, এখনও তো সব ঠিক আছে। কিন্তু একটা প্রবলেম আছে প্রোগ্রামে, দেখো যদি ইমেজ ছাড়া আদার এনি টাইপ অফ ফাইল আমরা সিলেক্ট করি তাহলে কিন্তু তোমার প্রোগ্রামটা রান টাইম এরর দেবে, অর্থাৎ প্রোগ্রামটা চলতে চলতে বন্ধ হয়ে যাবে, কারণ আমরা যে ফাইলটা সিলেক্ট করি সেটা পিকচার নয়, ফলে ও একটা ইনভ্যালিড পিকচার বলে রান টাইম এরর দিয়ে প্রোগ্রামটা স্টপ হয়ে যাবে। এই প্রবলেমটা হ্যান্ডেল করার জন্য আমরা এখানে একটা স্টেটমেন্ট সেট করব, এটা হচ্ছে অন এরর গো টু, এই অন এরর সরি রিজিউম নেক্সট, গো টু দিয়ে আমরা করতে পারি, সেটা পরে কোনো ক্লাসে দেখব, আপাতত অন এরর রিজিউম নেক্সট। এই স্টেটমেন্টের সিগনিফিকেন্সটা কি, না ভিজুয়াল বেসিকে কোনো কোড এক্সিকিউট হতে গিয়ে যদি কখনো এরর জেনারেট করে তাহলে তোমার প্রোগ্রাম এক্সিকিউশনটা কিন্তু স্টপ হবে না, নেক্সট যে স্টেটমেন্ট ইমিডিয়েট যে নেক্সট স্টেটমেন্টটা রয়েছে সেখান থেকে প্রোগ্রাম এক্সিকিউশন চলতে থাকবে, অর্থাৎ পরবর্তী স্টেটমেন্ট থেকে প্রোগ্রামটা এক্সিকিউট হতে থাকবে, অর্থাৎ প্রোগ্রামটা কিন্তু এক্সিকিউশনটা বন্ধ হয়ে যাবে না, প্রোগ্রাম এক্সিকিউশনটা বন্ধ হয়ে যাবে না, যে স্টেটমেন্টটা এরর জেনারেট করছে তার ইমিডিয়েট নেক্সট স্টেটমেন্ট থেকে কিন্তু প্রোগ্রামের এক্সিকিউশনটা চলতে থাকবে। তাহলে কী হবে, যদি ইমেজ ছাড়া আদার কোনো ফাইল আমরা সিলেক্ট করি তাহলে দেখবে যে প্রোগ্রামটা কিন্তু আমাদের রান টাইম এররটা আগে বা জেনারেট করেছিল সেটা আর করবে না, অর্থাৎ প্রোগ্রামটা চলতে চলতে হঠাৎ করে বন্ধ হয়ে যাবে না। তুমি যদি ইমেজ ফাইল সিলেক্ট করো তাহলে ইমেজ ফাইলটা ডিসপ্লে হবে, যদি ইমেজ ফাইল ছাড়া আদার কোনো ফাইল সিলেক্ট করো তাহলে কিন্তু তোমার রান টাইম এররটা যেটা সেটা কিন্তু আর দিচ্ছিল আগে বা সেটা আর দেবে না, প্রবলেমটা কিন্তু আমাদের সলভ হয়ে গেল বা সলভ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ ছবিটা চুজ করলে আমরা ছবিটা এখানে দেখতে পাবো, বুঝতে পেরেছো? তাহলে যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওটা লাইক করতে এবং শেয়ার করতে ভুলবে না, এবং ই শেখা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো ভবিষ্যতে, তাহলে তোমরা এরকম আরও অনেক ভিডিও দেখতে পাবে। থ্যাংকস ফর ওয়াচিং।